জানো আজ আমাকে আমার বোন অনেক ভয়ঙ্কর চ্যালেঞ্জ দিয়েছে। তো কি হয়েছে শোনো, আমার বোন কদিন ধরে স্কুইড গেমের সিরিজ গুলো দেখেছে আর আজকে সকালবেলায় এসে বলছে, এ দিদি তুই আজকে আমাকে ডালগোনা ক্যান্ডি বানিয়ে দিবি, আর যদি ওটা সলভ করতে না পারি তবে আমি মাকে বলে দেবো যে তুই টিউশন ফাঁকি দিয়ে কোথায় কোথায় ঘুরতে যাস। আমি বললাম ঠিক আছে বানিয়ে দেবো, তুই আমাকে তো ভয় কেন খাওয়াচ্ছিস, কিন্তু আমি ফার্স্ট টাইম বানাবো না, আমার তো একটু ভুল হতেই পারে। তো বোন বলছে আমি ওইসব কিছু জানি না, তুই না পারলে আমি সব মাকে বলে দেবো। তারপর আমি এটা সলভ করতে বসলাম আর ফাইনালি আমি এটা সলভ করতে পেরেছি গাইস। তোমরা আমাকে কমেন্টে বলো যে তোমরা কে কে স্কুইড গেমের সিরিজ দেখেছো।